তুই ঢোক এদিকে টাটা, এবার যা, হয়ে গেছে। চকলেট দিয়েছিলি সবাইকে? গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। টুম্পাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, তো তোমার হচ্ছে এখন বাজে বেলা 12:30। তো আমার অর্ধেক কাজ হয়েছে বলতে তোমার হচ্ছে আজকে টুকিটাকি একটু এক্সট্রা কাজ করলাম। আর ময়ূর গেছিলো সকালবেলা 8-এর থেকে এসছে 10:30টার সময়। তারপরে আমাদের আজকে সকালে টিফিন হয়েছে সিমই আর রুটি, তো এই খাওয়া হয়েছে। আর এখন ময়ূর হচ্ছে পেয়ারা খাচ্ছে, এখন বসে বসে পেয়ারা খাচ্ছে আর টিভি দেখছে। তো যাই হোক, আজকে রান্না হবে হচ্ছে চিকেন। তো রনি মাংস এনে দিয়ে চলে গেছে, আমার এখনও রান্না বাকি। আর কিছু জামা কাপড়ও কাচবো আজকে, আর এক্সট্রা কিছু কাজ করলাম বলতে চলো তোমাদের দেখাই। তো এক্সট্রা কাজ করলাম, এই দেখো ফ্রিজটা আমি আজকে পরিষ্কার করলাম বলতে ফ্রিজটা আমার একদম অগোছালো অবস্থা হয়েছিল। তার কারণ হচ্ছে একটু আধটু মানে যদি তরকারি বেঁচে যায় সেটা যদি আমি ফ্রিজে ঢোকাই তাহলে আর বলো না, সেটা আমার বের করতেও মনে থাকে না, আর ওটা খাওয়ার কথা তো দূরেই থাক। তো এই করতে করতে ফ্রিজে বাটি হতে এই ছোট্ট একটা ফ্রিজ, তার মধ্যে এই বাটি ঢোকাতে মানে একদম মানে যাতা অবস্থা হয়ে গেছিলো। সেই জন্য ফ্রিজটা আজকে আমি না, যেগুলো মানে কি বলবো, মনে হয় 10-15 দিনের তরকারি আমার ফ্রিজে এইভাবে করে জমেছিল। আমি না, আজকে এইটাকে পরিষ্কার করতেই হবে। তো ওগুলোকে পরিষ্কার করলাম। আর রনি ফল এনেছিল, দেখতেই পাচ্ছ নিচের বক্সটার মধ্যে, সেগুলোকেও সব ধুয়ে মানে ফ্রিজের মধ্যে ঢোকালাম। আর দুধ দিয়ে গেছে গতকালকে, সেটা খাওয়া হয়নি, সেটা ওর জন্য ফ্রিজেই রয়েছে। আর চাউমিন আর ম্যাগিগুলো ভাবছো তো যে ফ্রিজে কেন রেখেছে, তার কারণ হচ্ছে গেল মাসের বাজারে যে আমি এনেছি, তো সেগুলো খাওয়া হয়নি। আর অনেক দিন ধরে বাইরে থাকলে না পোকা ধরে যায় চাউমিনের মধ্যে, তো ওই জন্য ফ্রিজের ভিতরে রেখেছি। এদিকে দেখো এই আলমারিটাও আমি হচ্ছে গিয়ে পরিষ্কার করে নিলাম। জানোই তোমরা এইটার মধ্যে আমি মাসের বাজার রাখি, তো এটার মধ্যে আরশোলা কীভাবে ঢুকেছে আমি ঠিক বলতে পারবো না। যাই হোক, যেভাবেই হোক ঢুকে গিয়ে একদম অত্যাচার করে ছেড়ে দিয়েছে, তো খুব নোংরা করে দিয়েছিল। তার জন্য এগুলোকেও পরিষ্কার করতে আগে ঘরটা মুছবো। তো ওগুলো পরিষ্কার করার পরে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে এখন মুছে নেবো ঘরটা, মুছে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেল, তো চলো রান্নাটা সেরে নিই। আর ময়ূকও এখন টিভি অফ করে পড়তে বসবে, কালকে ওর পরীক্ষা আছে, কালকে ইংলিশ পরীক্ষা আছে। তো যাই হোক, চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একবারে 1 হাঁড়ি জল বসিয়েছি। তার কারণ কি বলো তো, মানে জলটা গরম হলে পরে আমি মাংসর তরকারি যেহেতু রান্না করব, তা খানিকটা গরম জল তুলে রাখবো। তো এদিকে তেলও বসিয়ে দিয়েছি কড়াইতে, মাংস ধোয়া হয়ে গেছে, মাংসর আলুও কাটা হয়ে গেছে, পেঁয়াজও কেটে নিয়েছি, আর ওদিকে চালও ভিজিয়ে ফেলেছি। আর মাংসে আমি পেঁয়াজটা একটু কম দিই, তার জন্য পেঁয়াজটা একটু কম দিয়েছি। আর তেল দেখো এদিকে গরম হয়ে গেছে। আর মশলার মধ্যে ওইদিকে দেখো টমেটো, মিট মশলা, গরম মশলা, আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই হচ্ছে মশলা। নুন হলুদও দিয়ে নেবো একটু পরে। আর তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো হাঁড়িতে যে জলটা বসিয়েছিলাম সে জলটা একদম টকবক করে ফুটে গেছে। তো আমি গ্যাসটা কমিয়ে এখন 1 ঘটি জল তুলে রাখবো মাংসর তরকারিতে দেওয়ার জন্য। তা দেখো জলটা তুলে নেওয়ার পরে আমি চাল ধুয়ে কিন্তু হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোও সব তুলে নেব। তুলে নিয়ে তারপরে এই তেলের মধ্যেই মানে পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার ভাতটাও ফুট ধরে গেছে, আর পেঁয়াজটাও হালকা লাল লাল মতো হয়ে এসছে। তো এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু জল দেবো, দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি চিকেনগুলো সব দিয়ে দেবো। তো
দেখো চিকেন থেকে কত জল বেরিয়েছে। আর চিকেন রান্না করার সময় আমি এক্সট্রা জল কখনোই দিই না কষানোর সময়। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি। তো যেই জলটা বেরিয়েছিল ওই জলেই চিকেনটা আমার কষানো মোটামুটি ডান। এবার আমি ভাজা আলুগুলো সব চিকেনের মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে গরম জলটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। তো দেখো জলটা দেওয়ার পরে যেহেতু গরম জল, তো ওর জন্য অল্প ফুটলে পরেই আমি চিকেনটা নামিয়ে নেব। তো দেখো তরকারিটা আমার একদম টকবক করে ফুটে গেছে। আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। তো একদমই সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো আমার চিকেনের ফাইনাল লুকটা দেখো এরকম হয়েছে। কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্নাবান্না, স্নান, পুজো সমস্ত কিছু হয়ে গেছে। আজকে এক বালতি কাপড়ও কেচেছি, তোমার গতকালকে কাচিনি, তো আজকে তো তার ডবল হয়ে গেছে। তার জন্য গিয়ে এক বালতি কাপড়ও কেচেছি। আর একটা কম্বলও আছে, নিচের দিকে আছে একটা কম্বল। তো কম্বলটা কদিন ধরেই ভাবছি কাচবো কাচা আর হচ্ছে না। আজকে আমি বলছি না কেচেই ছাড়বো। তো যাই হোক কাছাকাছিও করেছি এক বালতি। তো এখন ময়ূরকে খেতে দেবো। তো চলো ময়ূরকে খেতে দিইনি, অনেকটাই দেরি হয়ে গেছে, 3:30 বাজে। একদম ভালো হয়েছে। আমি এখন খাবো না, অন্যান্য দিন ওর আমি একসাথেই খেয়ে নিই, তবে আজকে খাবো না। কারণ সকালবেলা রুটি আর সিমই খেয়েছি। তো আমার রুটি খেলে না আমার ঠিক ভালো লাগে না, একটু গ্যাস হয়ে যায়। তো ওর জন্য এখন খেতে ইচ্ছা করছে না। তো রনি আসুক, ও আসলে তারপরে ও আর আমি একসাথে খাবো। তো ময়ূর খেয়ে নিচ্ছে এখন। তো চলো তোমার ছাদেও যেতে হবে, তবে এখন যাবো না, একটু বসে নিই তারপরে যাবো। একটানা অনেক কাজ সেরেছি তো এখন শরীরটা মনে হচ্ছে হাঁসফাঁস করছে। তো যাই হোক ছাদে যাবো একটু পরে, একটু বসে নিই। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। নেক্সট দিন। তো কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ সন্ধ্যের পর থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল। তো প্রেশারটা হঠাৎ করে হাই হয়ে গেছিলো, যের জন্য মাথার পিছনটা দিয়ে প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছিলো। তো ঘাড়, মাথার পিছনটা। তো যাই হোক এই কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর সকাল থেকে অনেক কষ্ট করে কাজকর্ম করলাম, তো ওই জন্য আর ভিডিও কিছুই করিনি। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করে দেবো আজকে। তো ভিডিওটা শেষ করার জন্যই ক্যামেরাটা অন করলাম, নাহলে শরীরটা আমার একদমই ভালো না। তো রান্নাবান্না সেরকম কিছু করিনি, সিদ্ধ ভাত করেছি। তো ওর জন্য আর কিছু দেখালাম না তোমাদেরকে, কারণ শরীরটা একদম ভালোই লাগছে না, মাথাটা প্রচণ্ড ভার ভার লাগছে। তো যাই হোক আর ফ্লিপকার্ট থেকে আমি ওই টিউলিপসের তোমার কটন প্যাডগুলো অর্ডার করেছিলাম, সেগুলো এসেছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে এই কটন প্যাডগুলো 4টে ছিল একসাথেই। তো 4টে একসাথেই অর্ডার করেছি। এমনি দেখতে পাচ্ছি পিছনে 90 টাকা করে এমআরপি রয়েছে, কিন্তু 4টে একসাথে অর্ডার করেছি আমি। তো 4টের দাম নিয়েছে তোমার কত নিল, 198 টাকা। তো এর জন্য 4টে একসাথেই অর্ডার করেছি। আর এর আগে কখনো আমি এটা ইউজ করিনি, আর কীরকম কী সেটা আমি বলতেও পারবো না, ইউজ করার পরে তাহলে বলতে পারবো তোমাদেরকে। আর তোমার এমনি তো 90 টাকা লেখা আছে, কিন্তু দোকানে কত নেয় সেটা আমি ঠিক জানি না, যেহেতু আমি এর আগে কিনিনি। আর মেকআপ রিমুভ করার জন্য এরা দেখেছি রিভিউ দেখেই তারপর কিনলাম, যে মেকআপ রিমুভ করার জন্য খুব ভালো একটা দরকারি জিনিস, তার জন্যই নিলাম। তো এই ব্যবহার করার পরে তোমাদেরকে বলতে পারবো যে কেমন কি। তো 4টে তো একসাথে আছে, অনেক দিন আমার চলে যাবে, কারণ সেরকমভাবে তো আমি সচরাচর মেকআপ করি না। তো এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।